নমস্কার। আজকে আমি একটা চিকেন রান্না করে দেখাচ্ছি। তো এটা হবে চিকেন কষা। তো এটার মধ্যে লাগবে যেটা আমার কিছুটা চিকেন, এখানে 550 মতন চিকেন আছে, আর কিছু আলু কেটে রাখা আছে, পেঁয়াজ কুচোনো। আচ্ছা, এখানে আছে হলুদ, আদা রসুন বাটা, ধনে এবং গোলমরিচ একসাথে বাটা, আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, আর আছে টমেটো পিউরি বা টমেটো বাটা বেটে রাখা আছে এখানে। প্রথমে আমি কড়াইয়ে তেল গরম বসিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি আলুগুলো একটু ভেজে নেব। এখানে আর একটু লাগবে, এখানে ধনে পাতা কুচোনো লাস্টে দেবো, তেজপাতা আর গরম মশলা থেতো করে রাখা আছে। এই গরম মশলা এখানে থেতো করেছি, এই গরম মশলা দিয়ে দেবো। আর লাগবে নুন। এই আমার উপকরণ। আর সামান্য একটু চিনি লাগবে, কারণ টমেটো দিলে একটু চিনি না দিলে স্বাদটা ঠিক ভালো হয় না। সামান্য আলুটা একটু সাঁতলে নেবো, ভেজে নেবো, খুব কড়া ভাজবো না। আলুটা আমি এখন ভেজে নেব, তারপরে আমি মাংসগুলো দেব। আমি এই আলুগুলো ভেজে তুলে রাখলাম। এখন আমি মাংসটা রান্নাটা শুরু করব। আচ্ছা, প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি, দু চামচে সর্ষের তেল, 1 চামচে সাদা তেল দিলাম, একটা বড় পেঁয়াজ। এখন পেঁয়াজের যা অগ্নিমূল্য, এখন পেঁয়াজ অল্প করে আমাদের খেতে হবে। এটা মাঝারি সাইজের, মাঝারি সাইজের থেকে একটু বড়ই একটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হতে হতে আমি গরম মশলা থেতো করে রেখেছি, এলাচ দারচিনি, এটা আমি পেঁয়াজের ভাজার মাঝখানে দিয়ে দিলাম, যাতে অ্যারোমাটা ভালো বেরোয়। এবার আমি পেঁয়াজটা আমার হালকা বাদামি হয়েছে,
এবার আমি এতে মশলাগুলি পরপর দিতে থাকবো। প্রথমে দিলাম আদা রসুন বাটা, এবার দিলাম কাঁচা লঙ্কা বাটা, কাঁচা পাকা লঙ্কা, এবার দিলাম আমি একটু ধনে আর গোলমরিচ বেটে রাখা আছে সেটা দিলাম। এবার আমি দিলাম টমেটো, টমেটো এবং হলুদ, এটা এখন কষতে হবে। কষে তারপরে চিকেনগুলো এর মধ্যে দিতে হবে। আমি মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে কিছু একটু নাড়াচাড়া করেছি, এখন এটা সমানে কষতে হবে। আলুটা আমার ভেজে তুলে রাখা আছে। আমি এর মধ্যে ছোটো ছোটো 2-3টে টমেটো দিয়ে দিলাম, চেরি টমেটোর মতো ছোটো ছোটো টমেটো আছে, 2-3টে টমেটো দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে, গ্রেভিটাও ভালো হবে। সব মশলাই মোটামুটি পড়ে গেছে, পরে সামান্য একটু চিনি দেবো, আর স্বাদ অনুযায়ী নুনটা দেখে দিতে হবে। একটু নুন দিলাম, কয়েকটা দানা চিনি দিলাম, সামান্য, মানে 1/4 চামচের থেকেও কম, কারণ পেঁয়াজের মধ্যে একটা মিষ্টি ভাব থাকে তো, কিন্তু টমেটো যেহেতু পড়েছে, টমেটোর একটা টক ভাব আছে। লেবুর রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, নুন এবং লেবুর রস দিয়ে মাংসটা, সেজন্য সেটাকে সামঞ্জস্য আনার জন্য একটুখানি চিনি দিলাম। দিয়ে এখন আমি আবার ঢাকা দিয়ে দিয়ে কষতে হবে, কষবো।
এরকম করে নাড়াচাড়া করতে হবে। কষা মাংস তো সমানে এরকমভাবে নাড়তে হবে, আর জল বেশি দেওয়া যাবে না। চিকেন থেকে যে জল বেরোচ্ছে সামান্য পরে একটু জল প্রয়োজন হলে দেব। এখন জল দেওয়া যাবে না, এখন এইভাবেই কষতে হবে। এভাবে ঢাকা দেবো, আবার খুলবো, ঢাকা দেবো, খুলবো, এভাবে অল্প অল্প আছে এটাকে কষে যেতে হবে। কষতে কষতে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে এসে গেছে। ঝোল গ্রেভিটা ওর মাংসর গা থেকে যে জল বেরিয়েছে মাংসটা কষতে কষতে, তাতেই মাংস প্রায় সুসিদ্ধ হয়ে গেছে। মাংস ছেড়ে ছেড়ে আসছে, মানে মাংস সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি রান্না প্রায় আমার শেষ। এবার যেহেতু এটা কষা কষা রেখেছি সেহেতু বেশি আর নিয়ে দেবো না, এতে আর কোনো ঝোল বেশি রাখবো না। এখন আমি এটা নামিয়ে দেবার সময় হয়েছে। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা। মানে আমি একটু ঝাল পছন্দ করি, কাঁচা লঙ্কার ঝালটা, এবং আমার ছেলেও ঝালটা পছন্দ করে, সেই জন্য একটু এক্সট্রা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা। দিয়ে এবার আমি এটা নামিয়ে দেবো কয়েকটা ধনেপাতা দিয়ে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। এর উপর কিছুটা ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করব। এইগুলো, আর আমি যে আলুটা ভেজে রেখেছিলাম এই আলুগুলি চারপাশ দিয়ে আমি এভাবে সাজিয়ে দিয়েছি। যে যেরকম খাবে সে সেরকমভাবে খাওয়ার সময় তুলে নেবে। এই হলো আমার চিকেন কষা। রান্নাটি যদি ভালো লেগে থাকে আপনারা আমাকে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আজ আমি এখানেই শেষ করলাম। নমস্কার নেবেন, ভালো থাকবেন। আজ আসি।